হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওর সাবজেক্ট একটা গ্রোয়িং কনসার্নকে নিয়ে। দিনে দিনে যেভাবে আমাদের বিভিন্ন পলিউশন লেভেল বাড়ছে, তাতে বিভিন্ন নতুন রোগেরও উৎপত্তি হচ্ছে। তার মধ্যে একটি অন্যতম হলো রেসপিরেটরি প্রবলেম বা শ্বাস প্রশ্বাসের সমস্যা। যেমন করোনা ভাইরাস ছাড়া আরও বেশ কিছু ভাইরাস আমাদের বারে বারে আক্রান্ত করছে, যার কারণে আমাদের সর্দি কাশির সমস্যা বারবার দেখা দিচ্ছে। তবে এটা অনেকটাই রোগ প্রতিরোধ ক্ষমতার উপরে নির্ভর করে। নিয়মিত হেলদি লাইফস্টাইল লিড করলে এবং এই টোটকাটি ফলো করলে খুব তাড়াতাড়ি রিকভারি পাওয়া যাবে। এটা বানানোর জন্য আমাদের চাই বাসক পাতা বা ভাসাকা। এটি একটি ভারত উপমহাদেশীয় ট্রেডিশনাল হার্ব। এটা তাজা অথবা শুকনো অবস্থায় ঔষধ বানাতে কাজে লাগে। বাসকের পাতায় আছে ভ্যাসিসিন নামের কেমিক্যাল আর তেল, যার মধ্যে রয়েছে প্রবাহ প্রতিশোধক বা অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ, এবং এটি শ্লেষ্মা নাশক। বাসক পাতার রস শ্লেষ্মা বা কফ তরল করতে খুবই কার্যকরী। বাসক পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিজ থাকার কারণে সর্দি কাশি দূর করে এবং রেসপিরেটরি হেলথকে ভালো রাখে। সেকেন্ড উপাদান হচ্ছে রাম তুলসী বা গ্রিন হোলি বেসিল লিভস। তুলসীকে বলা হয় জীবনের স্পর্শমণি। অন্যান্য গাছের মধ্যে এর একটি অতুলনীয় মর্যাদা রয়েছে। এর ঔষধীয়, রন্ধনীয় বিশেষক এবং আধ্যাত্মিক বৈশিষ্ট্যের জন্য। তুলসী পাতায় শিরা থাকে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট, যার নাম হচ্ছে আর্সোলিক অ্যাসিড। এতে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে কোষ বা সেলকে রক্ষা করে। তৃতীয় উপাদান হচ্ছে মধু। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে যুগ যুগ ধরে মধুর ব্যবহার আছে এর ঔষধি গুণের জন্য। খাঁটি মধুতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি, যা সর্দি কাশি কমাতে কার্যকরী। বড়দের জন্য 4টে করে বাসক আর তুলসী পাতা, আর ছোটদের জন্য 2টো করে পাতা রস করে মধু দিয়ে দুবেলা খেতে হবে। বাচ্চা এবং বড় সবার জন্যই কিন্তু এটি খুব ভালো কাজ করে। আমি এই মিশ্রণটি আমার 4.5 বছরের বাচ্চাকে খাইয়ে 3 দিনেই ওর কাশি কমিয়ে ফেলেছিলাম, তাই ভাবলাম সবার সাথে শেয়ার করি। এছাড়া ভেপার মেশিনের সাহায্যে দুবেলা আমি ওকে ভেপার নেওয়া করিয়েছিলাম। এতে ওর অনেক আরাম পেয়েছিল। আমি মনে করি সবারই এই স্টেপসগুলো একবার ফলো করা উচিত। তবে খুব সিরিয়াস কন্ডিশন হলে এই স্টেপসগুলো কাজ হয়তো নাও করতে পারে, সেক্ষেত্রে ডক্টরের হেল্প অবশ্যই দরকার। শুধু সর্দি হলেই এমন নয়, সুস্থ মানুষ সপ্তাহে 3 দিন এই স্টেপসগুলো ফলো করলে ঠান্ডা লাগার প্রবণতা আর থাকে না। আমি এই স্টেপসগুলো ফলো করে খুব উপকৃত হয়েছি। আপনারাও যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আপনাদের কাছের মানুষের সাথে, এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।